আপনি টিকটকে কারো কাছে সাপোর্ট পাইবেন না একমাত্র টাইগার গ্রুপ ছাড়া। টাইগার গ্রুপ হলো ছোট ইউজারের বন্ধু। আপনি সাপোর্ট পেতে হলে অবশ্যই আপনি টাইগার গ্রুপে জয়েন্ট হইতে হবে। টাইগার গ্রুপে জয়েন না হলে আপনি সাপোর্ট পাবেন না। আর তাছাড়া বর্তমানে ট্রেন্ডিং এ টাইগার গ্রুপ চলতেছে। আপনি টাইগার গ্রুপে জয়েন্ট হলে আপনার টিকটক আইডি হয়ে যাবে ব্যান্ড। আপনাকে বাংলাদেশের সবাই চিনবে, কারণ টাইগার গ্রুপ বাংলাদেশের সবাই চিনে। টাইগার গ্রুপে যারা জয়েন্ট হয়েছে তারা টাইগার গ্রুপ থেকে প্রচুর সাপোর্ট পাইতেছে। আপনি যদি এখন না জয়েন্ট হন, একদিন না একদিন আপনি টাইগার গ্রুপে জয়েন্ট হবেনই। ঠিক আছে, তো আমার কথা হলো আপনি লেট কেন করতেন? আপনি যদি আরো 5 দিন পরে টাইগার গ্রুপে জয়েন্ট হন, তাহলে আপনি 5 দিনের সাপোর্ট পাইতেছেন না। আপনি যত আগে টাইগার গ্রুপে জয়েন্ট হবেন, তত আগে আগে বেশি বেশি সাপোর্ট পাইবেন। তো এখনই টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে যান আর টাইগার গ্রুপ থেকে সাপোর্ট নেন। টাইগার গ্রুপে জয়েন্ট হওয়ার জন্য আপনার যে টিকটক আইডির নাম আছে, সেই নামের আগে ইংরেজিতে বড় হাতের অক্ষর দিয়ে টাইগার নাম লাগাবেন, বাস টাইগার গ্রুপে জয়েন্ট। টাইগার নাম লাগাইলে টাইগার গ্রুপে জয়েন্ট।